হোটেলের জানলাগুলো দেয়াল জোড়া। ভোরের আলো পর্দার ফাঁক দিয়ে দুধসাদা মেঝের ওপর লুটিয়ে পড়েছে সেই কখন। কাচের দরজার ওপারে বৃষ্টি ভেজা সকালের ডাক। গৌহাটি থেকে কেনা হালকা চাদরটা জড়িয়ে নিয়ে বিছানা থেকে নামল শিউলি। দরজাটা খুলতেই শীত, লোহার সিঁড়িতে জল। অনেক অনেক দিন স্বপ্নে যারা দেখা দিত, সেই গাঢ় সবুজ পাইনের শাড়ি স্নান সেরে স্মিত হেসে এসে দাঁড়ালো সামনে। প্রভাতী আলোয় উজ্জ্বল তাদের স্নিগ্ধ চাহনি, বড় মায়াময়। হোটেলের সকাল শুরু হয়নি এখনো। শিউলিদের গাড়িটা ছাড়াও একটা হ্যারিয়ার আর একটা ট্রাভেলার দাঁড়িয়ে আছে। সবুজ কম্পাউন্ডে ইতিউতি ছড়ানো সাদা চেয়ারগুলো ফাঁকা। পাহাড়ের ওপর হোটেলটা থেকে একটা পিচ রাস্তা নেমে গেছে নিচে। একটা লোমশ পাহাড়ি কুকুর তার বাদামি লোমের ফাঁক দিয়ে কুতকুতে চোখে শিউলির দিকে তাকালো। তারপর একবার জিভ ভেঙচে হাঁটা দিল নিচে। শিউলিও সঙ্গে সঙ্গে জিভ দেখালো, কিন্তু কুকুরটা পাত্তা দিল বলে মনে হলো না। শিউলি লোহার সিঁড়ি দিয়ে নেমে একটু ইতস্তত করে হোটেল থেকে বেরিয়ে এলো কুকুরটার পিছু পিছু। রাস্তাটা সরু, দুটো গাড়ি পাশাপাশি চলতে পারে না। চারপাশে সবুজের নেশা, তারই মাঝে মাঝে কাঠের তৈরি ছোট ছোট বাড়ি। বারান্দা জোড়া, ছাদ জোড়া, অজস্র নাম না জানা ফুল। মানুষ বড় বিরল। রাস্তাটা ধীর লয়ে নামতে নামতে হঠাৎ হারিয়ে গেছে একটা বাঁশঝাড়ের পিছনে। কুকুরটাও হারিয়ে গেল সেই পথে। দ্রুত পায়ে বাঁকটায় পৌঁছে ডান দিক নিতেই চোখ জুড়িয়ে গেল। সামনে উমিয়াম লেক, জলের রাশি দিগন্ত ছুঁয়েছে, তারই মাঝে প্রভাত সূর্যের ঝিকিমিকি। টুরিস্টদের আনাগোনা শুরু হয়নি। নানা রঙের মোটর বোটগুলো বিশ্রাম নিচ্ছে একধারে। শিউলির তিন্নির কথা মনে হলো। সকালবেলা ছাদে বসে চা খেতে খেতে অশ্বত্থ গাছটার পাতা ঝরা দোয়েলের কাকুতি মিনতি, কাঠবিড়ালির 100 মিটার দৌড় দেখতে দেখতে যেমন এক একবার মনে হয় আর একটু ঘুমাক, উঠলেই তো সকালটার দফা রফা। আবার এক একবার মনে হয় কখন উঠে ছোট ছোট হাতে জড়িয়ে ধরে বলবে, আজ আর স্কুলে যাব না মা। সকালটা যে তিন্নিকে ছাড়া এগোতেই চায় না। প্রকৃতিও যেন তার দুষ্ট কনিষ্ঠ সন্তানের দাপাদাপি শুরু হওয়ার আগে জিরিয়ে নিচ্ছেন একটুখানি। হঠাৎ কোথা থেকে কে জানে ছোট্ট একটা মেঘের ছানা রোদের মাঝে এসে হাজির। তারপর উথলে ওঠা দুধের মতো ফুলতে ফুলতে ছড়িয়ে গেল আকাশ জুড়ে। মন বলল পালা। মেঘ বলল, আমার সাথে খেলবি বলে এতটা দূর এলি, খেলার যখন সময় এলো তখন এত কিসের দ্বিধা। ভাবতে ভাবতে বৃষ্টি এলো। বৃষ্টি এলো ঝমঝমিয়ে, ভিজিয়ে দিল চোখের পাতা, চুলের খোঁপা, মুছিয়ে দিল তপ্ত শরীর কোমল হাতে। বৃষ্টি এলো পাইন বনে, বৃষ্টি এলো মনের কোণে। লেকের জলে আলো আঁধারির খেলা, মেঘের কোলে রোদ, রোদের বুকে মেঘ। শিব ঠাকুরের হচ্ছে বিয়ে, 3 কন্যা দান। হ্যালো মোটো। ও মা, বৃষ্টি পড়ছে, তুমি কোথায়? তিন্নির ঘুম ভেঙেছে। দৌড় দৌড় দৌড়। আজ ওরা শিলং থেকে চেরাপুঞ্জি এসেছে। শিউলি আর তিন্নি, তিন্নি আর শিউলি। চেরাপুঞ্জি, মেঘের দেশ, বৃষ্টির দেশ। সেই ছোট্টবেলা থেকে বৃষ্টির সাথে শিউলির ছোঁয়াছুঁয়ি আর লুকোচুরি। খুব ছোটবেলায় একবার জানলার গ্রিলের বাইরে হাত বাড়িয়ে আঁচল ভরে বৃষ্টির জল নিয়ে আর ভেতরে আনতে পারে না। শেষে মা হাতের তলায় বাটি রেখে সেই মহামূল্যবান জল হারিয়ে যাওয়া থেকে বাঁচান। 2 হাতে সেই জল সারা মুখে মেখে কি আরাম। আজও শিউলি বর্ষার প্রথম বৃষ্টি 2 হাতে নিয়ে চোখে গালে মেখে নেয় সুযোগ পেলেই। মনে পড়ে ঝড়ের বিকেলে মেঘমুলুকের দস্যুদানুদের হারিয়ে দিয়ে তীর বেগে সাইকেল চালিয়ে ঘরে ফেরা।
খেলতে গিয়ে ভিজে বাড়ি ফিরে মায়ের বকুনি আর বাবার সেই ছড়া। ঘরে এলো ভিজে কাক, ভারী ভারী তার হাঁক ডাক, মুছে দিয়ে ২ গাল, চড়ে বসে মগ ডাল। বাবার কাছে শিউলি শিখেছিল ছবি খুঁজতে। আকাশে, মাটিতে, রাস্তায়, দেয়ালে, কখনো চোখ খুলে, কখনো চোখ বন্ধ করে। হাজার হাজার ছবি, হাজার রঙের, হাজার রূপের। চোখ ঝাপসা হয়ে যায়, কানে ভাসে সেই গলা, দেখ দেখ শিউলি, ওই মেঘটা হাঁসের মতো, আর ওই কোণেরটা ঠিক হাতির মতো, আর এইটা দেখ, যেন কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের রথের মতো। দেখ, পুকুরের জলে বৃষ্টির ফোঁটাগুলো কেমন রূপোর মতো দেখতে লাগছে। চোখ মুছে সামনে তাকাতে শিউলি দেখল তিন্নি একটু এগিয়ে গেছে। ধূসর মেঘের আবছায়া ঢেকে দিয়েছে ছোট্ট শরীরটাকে। এক দৌড়ে তিন্নির হাতটা শক্ত করে ধরে শিউলি বলে উঠল, তিন্নি দেখ, আনমোনা ওই সবুজ পাহাড় ঘুমিয়ে আছে কেমন সুখে। জড়িয়ে নিয়ে মেঘের চাদর, আলতো হাসি খেলছে মুখে। মাথার পাশে পাগলা ঝোরা, গান শুনিয়ে হলো সারা। দূর আকাশে সন্ধ্যা নামে, মেঘ পিয়নের বন্ধ খামে। মন উড়ে যায় উদাস নেশায়, রাতের পাখির ক্লান্ত ডানায়, হারানো সেই নীড়ের খোঁজে। শেষ মোমোটা মুখে ভরে হাততালি দিয়ে তিন্নি বলল, আমার মা বেস্ট, ট্যালেন্টের এভারেস্ট।